আজকে যে আমার কি ফাঁকা ফাঁকা লাগছে না, কি আর বলবো। আজকে তোমার টিউশন নেই, আজকে সারাদিন এই মোবাইল দেখবো। আরে কে ম্যাচ করে দেখি তো, ইয়ে কি তোমার টিউশনে যে ম্যাচ করছে, উনি এখন এসে পড়াতে আনতে পারি। এবার আমি কি করব? আরে আরে কি আমার রান্নাঘরের তো প্রচন্ড খারাপ হয়ে আছে অবস্থা। আর বাথরুম গিয়ে দেখি তো, আরে বাপরে, বাথরুমেও তো অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ। আর আজকে তো বাড়িতে মা বাবাও নেই। এবার আমি কি করব? এই বাড়িটাকে আমাকে এখন একা হাতে পরিষ্কার করতে হবে। আর আমি যদি এখন বাড়িঘর পরিষ্কার না করি, আর টিচার বাড়িতে আসে আর বাথরুমে যদি এসে দেখে বাথরুমের অবস্থা এসব হয়ে আছে, তাহলে তো টিচার আমাকে খ্যাত আর নোংরা বলে আমাকে টিউশন পড়াতে বারণ করে দিবে। তখন আমি কি করব? আর সবচেয়ে বড় কথা হলো যে টিউশন টিচার তো আমার ক্লাস। ওনাকে যেদিন আমি প্রথমবার দেখেছি, আমি তো সেদিনই ওনার প্রেমে পড়ে গেছি। আর সেদিন থেকে তো আমার টিচারকে রোজ রাতে স্বপ্ন দেখি আমি যে আমাদের বিয়ে হয়েছে। কিন্তু আজকে যদি টিচার বাড়ি এসে দেখে এসব অবস্থা হয়ে আছে, তাহলে তো টিচার আমাকে খ্যাত ভাববে আর আমাকে যে কি নজর দেখবে আল্লাহ জানে। এজন্য তো আমাকে যে করে হোক বাড়িটা পরিষ্কার করতে হবে। কিন্তু কি আর করবো, আমাকে যে নিজে হাতে বাড়িঘর পরিষ্কার করতে হবে। কারণ আজকে তো মা বাড়িতে নেই, মা গেছে বাজারে কিছু কেনাকাটা করতে। এখন আমাকে নিজের হাতে বাড়িটা পরিষ্কার করতে হবে। আর মাকে তো আমি বলেছিলাম যে আজকে টিচার আসবে না, এজন্য মাও বাড়ি থেকে গেছে বাজারে। কিন্তু টিচার তো এখন আমাকে মেসেজ করছে। এবার যে আমি কি করি? টিচারের বাড়ি আসার আগে কি আমি এত বড় বাড়িঘরকে এক হাতে পরিষ্কার করতে পারবো? কিন্তু আমার হাতে তো কোনো উপায় নেই। আমি যে কোনখানে ফেসে গেলাম আল্লাহ জানে। এবার আমি বাড়িঘর পরিষ্কার করবো না নিজে মেকআপ করবো, আমি কিছুই ভেবে পাচ্ছি না। কারণ আজকে তো আমি গোসলও করিনি, আর এই জন্য আমার শরীর থেকে প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ বেরোচ্ছে। আর এখন যদি আমি গোসল করতে যাই আর গোসল করে এসে বাড়িঘরে কাজকাম করি, তাহলে তো আমার শরীর থেকে আরো দুর্গন্ধ বেরোবে। এই জন্য তো আমি আগে বাড়ি ঘরটাকে পরিষ্কার করছি। আগে যদি জানতাম কি টিচার আজকে পড়াতে আসবে, তাহলে তো মাকে আমি বাজারে যেতে দিতাম না, মাকে বলতাম বাড়িটা পরিষ্কার করে রাখতে। উফ, কেন যে টিচার প্রেমে পড়েছিলাম আমি, না হলে এত আমাকে কষ্ট করতে হতো না। আমাকে তো পড়াশোনা করতে একটু ভালো লাগে না, শুধুমাত্র আমার টিচারের জন্য আমাকে পড়াশোনা করতে হচ্ছে। কারণ টিচারকে আমি দেখতে পাবো, এই জন্য। কবে যে টিচারকে পটিয়ে আমি বয়ফ্রেন্ড বানাবো আল্লাহ জানে, তাহলে তো আমাকে এত কষ্ট করতে হবে না। আর দেখো বন্ধুরা, তোমার সাথে কথা বলতে বলতে আমার বাড়ি ঘরের প্রায় কাজ শেষ হয়ে এলো। আর বন্ধুরা, তুমি কি কোনো টিচারকে পছন্দ করো? তাহলে তার নামটা কমেন্টে অবশ্যই বলে যাও, আর একটা করে লাইক করে দিও প্লিজ।